আসসালামু আলাইকুম। আজকে আমি নিয়ে আসছি ডিমের মামার ভাইরাল ডিমের রেসিপি। প্রথমবার ট্রাই করে আমি তো পুরোই অবাক। ডিমগুলো ভালোভাবে সিদ্ধ করে নিয়ে দেখেন আমি চলে আসছি। এখানে শসা কুচি, পেঁয়াজ কুচি, বিট লবণ, একটু হচ্ছে কাসুন্দি আর দেবেন হচ্ছে তেঁতুলের চাটনি দিয়ে ভালোভাবে মাখিয়ে নেবেন। নেয়ার পরে ডিমটাকে অর্ধেক কেটে তারপরে এর ভিতর মশলাগুলো এইভাবে ঢুকিয়ে নেবেন। দেখেন আমি কিভাবে ঢুকাচ্ছি। ডিমের এই রেসিপিটা খেতে এত মজা, আমি যদি একবার ট্রাই না করে বলতাম আপনাদের, আপনারা খেয়েই দেখবেন রেসিপিটা